ফেটে যায় শুধু তোমার সাথে একটু কথা বলার জন্য। প্রতিদিন হাজারেরও বেশি ফোনটা হাতে নিই যদি তোমার কোনো খবর পাই, অথচ তুমি জানো না তোমার একটা ছোট্ট মেসেজ আমার পুরো দিনটাই বদলে দিতে পারে। একসময় তুমি আমার নীরবতাও বুঝতে, আজ আমার শত কষ্ট তোমার কাছে পৌঁছায় না। সত্যি, মানুষ বদলায় না, বদলে যায় শুধু তার প্রয়োজন। আজও খুব মনে পড়ে সেই দিনটার কথা, যেদিন তুমি আর আমি প্রথম কথা বলা শুরু করেছিলাম। তখন কে জানতো একদিন আমাদের এত গল্প শুধু স্মৃতি হয়ে থাকবে। ভগবান, আমার প্রিয় মানুষটাকে সব সময় ভালো রেখো। তুমি তো জানো সে আমাকে ছেড়ে চলে গেছে, তবুও আমি আজও তাকে মন থেকে ভালোবাসি। সে ভালো থাকলেই কোনো না কোনোভাবে আমিও ভালো থাকি। আমাদের সম্পর্ক পূর্ণতা পায়নি, তাতে কি হয়েছে? আমাদের না বলা হাজারটা অনুভূতি, হাজারটা হাসি কান্না আর এক বিশাল সংসার আজও পড়ে আছে কোনো এক পুরনো আইডির ইনবক্সে। সবচেয়ে কষ্টের বিষয়ে জানো, মানুষ চলে যায় কিন্তু তার রেখে যাওয়া স্মৃতিগুলো কোথাও যায় না। তারা প্রতিদিন নীরবে ফিরে আসে আর বুকের ভেতরটা আবারও ভেঙে দিয়ে যায়। একদিন হয়তো নিজেকে ভুলে যাব, তবুও তোমাকে কোনোদিন ভুলবো না। একদিন হয়তো এমন একটা সময় আসবে যখন জীবনের এত ব্যস্ততা, এত ক্লান্তি আর এত না পাওয়ার হিসেবের ভিড়ে আমি নিজেকেই ভুলে যেতে শুরু করব। ভুলে যাব আমার হাসির কারণগুলো, ভুলে যাব কোন স্বপ্নগুলো একদিন আমাকে বাঁচতে শিখিয়েছিল। হয়তো মনে থাকবে না কোনো এক বিকেলে কি ভেবে আকাশের দিকে তাকিয়েছিলাম, কিংবা কোনো এক গভীর রাতে কেন অকারণে চোখ ভিজে গিয়েছিল। সময় ধীরে ধীরে আমার জীবনের প্রতিটি স্মৃতির ওপর ধুলোর স্তর জমিয়ে দেবে, কিন্তু সেই ধুলোর নিচেও একটি নাম ঠিকই স্পষ্ট হয়ে থাকবে, তোমার নাম। তুমি হয়তো কোনো দিন বুঝতেই পারোনি একজন মানুষ আরেকজন মানুষকে ঠিক কতটা নিজের ভেতরে জায়গা দিতে পারে। আমি তোমাকে শুধু ভালোবাসিনি, আমি তোমাকে আমার প্রতিটি অনুভূতির সঙ্গে মিশিয়ে ফেলেছিলাম। তাই তোমাকে ভুলে যাওয়া মানে শুধু একজন মানুষকে ভুলে যাওয়া নয়, নিজের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টাকে মুছে ফেলা। আর মানুষ কি কখনো নিজের হৃদয়ের সবচেয়ে প্রিয় অংশটুকু মুছে ফেলতে পারে? আজকে না হোক 1 বছর পরে, না হলে 10 বছর পরে, সময়ের কোনো এক নির্দিষ্ট দিনে তুমি ঠিকই বুঝবে আমি কি ছিলাম তোমার জীবনে। তোমার ঘরের ভেতর সব কিছু ঠিক থাকবে, আলো জ্বলবে, সময় চলবে, কিন্তু তোমার মনটা আর ঠিক থাকবে না। তুমি তখন বুঝবে যাকে তুমি একসময় খুব সহজে দূরে সরিয়ে দিয়েছিলে, সেই মানুষটাই ছিল তোমার সবচেয়ে শান্তির জায়গা। ছোট ছোট অভ্যেস, প্রতিদিনের খোঁজ খবর, কোনো কথা না বলেও বুঝে ফেলা, সব কিছু একসাথে খুব মিস করবে তুমি। রাতে যখন সবাই ঘুমিয়ে যাবে, তুমি একা বিছানায় শুয়ে শুধু ভাববে কেন তখন একটু বেশি গুরুত্ব দিলাম না, কেন একটু বেশি ধরে রাখার চেষ্টা করলাম না। চোখের সামনে বারবার সেই মুখটা ভেসে উঠবে যে তোমার কষ্ট না বললেও বুঝতো, তোমার নীরবতাও পড়তে পারত। তখন তোমার ভেতরটা অস্থির হয়ে যাবে, মনে হবে একবার যদি আবার আগের মতো সব কিছু করা যেত, একবার যদি শুধু ডেকে বলতে পারতে থাকো পাশে। তুমি ছটফট করবে, ভেতরে ভেতরে ভেঙে পড়বে, কিন্তু বলার মতো কেউ থাকবে না। ঘরের প্রতিটা কোণা তোমাকে মনে করিয়ে দেবে সেই মানুষটাকে যে এখন আর পাশে নেই। তুমি শুনবে তোমাকে কেন ভালোবাসি? তাহলে শোনো, তোমাকে ভালোবাসার কোনো নির্দিষ্ট কারণ নেই, ব্যাখ্যাও নেই, শুধু জানি আমি তোমাকে খুব ভালোবাসি। তোমাকে ভালোবাসি, শুধু ভালোবাসি। তুমি আমার মায়া, আমার যত্ন, আমার প্রথম থেকে জমে থাকা অনুভূতি। তোমাকে দেখে শখের বয়সে মনে ধরেছিল তুমি আমার খুবই শখের। আমার স্বপ্ন ছিল তোমাকে নিজের করে পাওয়া সম্পূর্ণভাবে। প্রতিবার তোমাকে এমনভাবে দেখি যেন একজন অন্ধ নতুন করে আলো পায়। এত মানুষের ভিড়ে কেন জানি শুধু তোমাকেই ভালো লাগে।
আমি তোমাকে বলেও ভালোবাসি, না বলেও ভালোবাসি। অনেকেই ভালোবাসার ২০০টি কারণ দেখায়, আর আমি তোমাকে বিনা কারণেই ভালোবাসি। তোমাকে ভালোবাসার কোনো কারণ নেই, আমি তোমাকে অকারণেই ভালোবাসি। তোমাকে আমি ভালোবাসি, এর যে সত্য এই মহাবিশ্বে আর একটাও নেই। যদি ঈশ্বরের সকল সৃষ্টি সত্য হয়ে থাকে, তাহলে তোমাকে আমি ভালোবাসি, এই কথাটা নিখুঁত সত্য। আমি চাই আমার জীবনের শেষ পরিচয়টা তোমার সাথেই জড়িয়ে থাকুক। কিন্তু জানো, বাস্তবে তুমি আমার না হলেও আমার স্বপ্নে তুমি সব সময়ই আমার। জানো, আজ অনেক দিন হয়ে গেল, আগে সকালে ঘুম থেকে উঠে ফোন চেক করলেই তোমার মেসেজ দেখতে পেতাম, আর আজ অনেক দিন হয়ে গেল তোমার কোনো মেসেজ দেখি না, কোনো ফোনও আসে না। তুমি এখন আর আমার কোনো খোঁজও নাও না। আগে আমার সামান্য কিছু হলেও সবার আগে তুমি খোঁজ নিতে, আর এখন আমি যদি কয়েকদিন অসুস্থ থাকি তবুও তুমি একবারও জানতে চাও না আমি কেমন আছি। মনে আছে তুমি বলেছিলে তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না, আমার সঙ্গে কথা না বললে তোমার কিছুই ভালো লাগবে না। আজ শুধু জানতে ইচ্ছে করে তুমি কিভাবে এত ভালো আছো। খুব তাড়াতাড়ি তোমাকে হারিয়ে ফেললাম, আজও ভীষণ আফসোস হয়। মাঝে মাঝে মনে হয় কেন তোমার সঙ্গে আমার পরিচয় হয়েছিল, কারণ সেই পরিচয়টাই আজ আমার জীবনের সবচেয়ে কষ্ট হয়ে রয়ে গেছে। তোমার তো অনেক সৌভাগ্য, তুমি দূরে গিয়েও আমার বুকে থাকো। প্রার্থনা করি সবসময় তোমার জন্য পৃথিবীর সবচেয়ে বেশি সুখী হও তুমি। জীবনে আর কোনো অভিযোগ নেই, ভালোবাসার বিনিময়ে দুঃখ কিনেছি। এই যে তুমি আমায় ধরে রাখতে পারলে না, আগলে রাখতে পারলে না, বুকের কাছে যত্নে রাখতে পারলে না, এই ব্যর্থতা শুধু তোমার। আমি তো কেবল তোমার আপন হতে চেয়েছিলাম, শুধুই তোমার হতে চেয়েছিলাম। এটা কি অন্যায় চাওয়া ছিল আমার জন্য? তুমি আমায় অযত্নে অবহেলায় দূরে ঠেলে দিলে, শেষ বেলায় খোঁজও নিলে না, মনের ব্যাকুলতা জানতে চাইলে না, কষ্টের দিনে দেখা দিলে না। এই ব্যর্থতা শুধুই তোমার। আমি তো সেই দিনই জিতে গিয়েছিলাম যেদিন তোমায় ভালোবাসতে পেরেছি। অভাবের এই দুনিয়ায় কজন ভালোবাসতে পারে বলো? ভালোবাসা যে আজকাল দুর্লভ, শুধু তোমার মতোই দুর্লভ। জীবনের শেষ ইচ্ছেটা শুধু একটাই, তোমাকে একবার জড়িয়ে ধরে কাঁদবো। সেই কান্নায় কোনো অভিযোগ থাকবে না, থাকবে না কোনো অভিমান, থাকবে শুধু হাজারটা না বলা কথা, হাজারটা অপূর্ণ স্বপ্ন, আর তোমাকে হারানোর নিঃশব্দ যন্ত্রণা। আর কেঁদে কেঁদে বলবো, এই জন্যে তোমাকে আর পাওয়া হলো না।